কি ব্যাপার কি বলে দেখিনি ফুটু ভাই? হ্যাঁ সেইটাই তোর বড়া, ওরা কি চিটিং বাজি করছিলি কি আমাদের সাথে? বাল আমার বললো মাংস খাওয়াবো মদ খাওয়াবো তো কই বে পিছিয়ে দেখতেছি না। পাইছে বাড়া, এখানে বসে থেকে কোনো লাভ নাই, ওরা আমাদেরকে মিথ্যা কথাই বলেছে। হয়তো বাড়া বাড়া মানে চিটিং করলে জানিস কি করবে তাইলে? আর খানিক বয় বাড়া, বাজার মাজা করতে যেতেও তো পারে, হয়তো পারে কেউ যখন নাই বাজারই করতে যেতে পারে। আর খানিক দেখবো না হলে পালাবো তা কি রে বাড়া, বাড়ি গিয়ে ভাত খেয়ে নেবো, অত টেনশন নিয়ে লাভ নাই তো। ওই জন্য বাড়া আমাকে কেউ কোনো জায়গায় ফিস্টি করতে ডাইলে না, আমি ওই জন্য যাই না। বাল মুকুড়া কোথায় কিছু নাই নিমন্ত্রণ করে বসে থাকলো। আরে বন্ধু চলে এসে তুই এসেছিস বড়া, আমি তো ভেবেছিলাম তুই আসবি না, নিমন্ত্রণ করলা বলি তো এলাম। ভালো করেছিস তো, তোকে তো আসতেই বলেছি আমি। হ্যাঁ সাদা। হ্যাঁ বলো উস্তাদ। তাতে রান্নার চাপা তুই যা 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 যা। হ্যাঁ যাই যাই। বোতলে একটু সরে আইবে, বসো বসো এর বসো। হ্যাঁ বসি। দে বল খবর কিরকম? কি হলো রে বাড়া চুপচাপ যে, খবরটা কি বল? কার খবর আমার? তোরটাই বল শুনি হালকা করিয়ে। পরশুদিনকে দেখলাম খাটিয়া ফাটিয়া কিনে গেলি, বিক্রি করলি কে গুনা? বিয়ে করেছি তো আমি, নতুন বিয়ে করেছি। শালা বলতে পারি লোকের সামনে বিয়ের কথা বলছি কেন রে? কোন গায়ে বিয়ে করলি? ওই তো উমরপুরের পাশে চুয়াডাঙ্গা বসিরপুর। বাহ বাহ, ওটা তোমার শালির গ্রাম রে। তোমার বিয়ে হয়েছে গ্রামে? হয়েছিল বিয়ে, কিন্তু বলিনি, ছেড়ে দিয়েছি। কেন? মাল ভালো নাই? মাল ভালো ছিল কিন্তু তলাতে জং পড়ে গেল। ও বুঝতে পেরেছি। তুই তো বড় কথা বলছি না রে, তোকে ডাকলাম তোকে ফিস্টি খাওয়া বলে, তুই কোনো বালগাড়ি বেমুখে বসে থাকছিস কেন রে বড়? আমি কি কোনো অপরাধ করেছি নাকি? না না, আমি এমনিতেই একটু কথা কম বলি। তুইও বড় বিয়ে করলি, বউটাকে একদিনও দেখালি না, বাড়িতে একদিন নিমন্ত্রণও করলি না, গাঁ যেতে পেলি যাবে নাকি আমাদের বাড়ি? এইভাবে বড় বন্ধুর সম্পর্ক টিকে না, বুঝলি তো? বন্ধুর সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে মাঝে মধ্যে বাড়িতে নিমন্ত্রণ করবি, একটু ফিস্টি মিষ্টি হবে, খাসির মাংস ফাংস থাকবে, খাবো একটু এনজয় করবো, তবে তো বড় বল। আমি তোকে দেখবা আমাদের আগে দেখে একদিন ঠিক ফিস্টি খাওয়াবো। তাই বললে হয় বড়? ফুটে আমার আসল বন্ধু, না ডাইলে আমি যাবো না। বা কথা বলে না আমার স্বার্থপর ছেলে ছেলে। স্বার্থপর বলছি কেন? আমি কি করলাম তাই স্বার্থপর? পর পর ভাবছিস না? ভাবছিস না বল? পরপর যেদিন আয় ভাবতিল, এতক্ষণ মন খুলে জান খুলে আমার সাথে কথা বলতিল তো। বল আমি কি তোর কোনো ক্ষতি করেছি রে? আমার প্রতি তোর রাগ থাকবে বল? আমরা তাই দুদিন আগে বন্ধুত্ব হলাম, তাই তো বুঝতে পারছি না তুই জোর জবরদস্তি করে কেন আমার সাথে বন্ধুত্ব করছিস চাইছিস? এ কুটু, আজ মাংস আর মদ খেয়ে গিয়ে বউকে মারবি গুট্টু রে আজকে। আজকে আমিও মারবো মার গুট্টু, আমারও নতুন বউ। তাই নাকি? দেখতে ভালো তোর বউ? হ্যাঁ ফর্সা বানি সাদা ফাটফুটে। মাল ভালো না মা, যা তা কথা বলো না তুমি, তুমি কেন বলছো মাল ভালো? বন্ধু তো একটু ঘরে খবর লোটা কি অসুবিধা আছে? কি আছে দেখা অত পর পর ভাবছিস কেন? তোর বউ আমার বউ, আমার বউ তোর বউ। মানে হচ্ছে আমি যদি বিয়ে করতাম আমার বাড়িতে তোকে লিয়ে যেতাম না, আমার বউয়ের হাতে কি লাল চা তোকে খাওয়াতাম না? অবশ্যই খাওয়াতাম। সেই জন্যই বলছি আমার বউ মানেই তোর বউ। আর ফুটুর বউ তো আমার ভাবি হয়েছে, ও তো তলাকার খবর লিয়াই যাবে না। আবার একদিকে ফুটু আমার বন্ধু। তোর দিকে সত্যি মনে হচ্ছে জড়ি ধরে চুমু খাই রে বোনা তোর দিকে। তোর এত ফাইন সুন্দর ছেলে আগে কখনো আমি দেখতে পাইনি রে বোনা। কালু ভাই, হ্যাঁ বল। রান্না হয়ে গেছে, তোমার বন্ধু থেকে নিয়ে এসো। আচ্ছা বেশ ঠিক আছে। দেখো তো চলে হয়ে গেছে রান্না। হ্যাঁ চলো চলে বোতল চো। বেশি চিন্তা ভাবনা করিও না, বেশি চিন্তা ভাবনা করলে আবার তোমার শরীর খারাপ হবে, তুমি তো জানো। শরীর আর কি খারাপ হবে? যা হবার তো হয়েই গেছে, শরীর খারাপ। আসে ফুটুই বা কোথা? এখনো তো বাড়ি আসেনি, সন্ধ্যে 7-8টা বাজতে চললো। বাড়ি আসুক, ওকে বলবো তোমার বউলি আলাদা করে খাগা। আলাদা করে তো খেতেই হবে, তাছাড়া আবার কি উপায় আছে? রাজা বউ 9টার সময় ঘুম থেকে উঠবে মহারানী, আলু মুড়ি আবার খাই না, দুধের চা খাবে, তাইলে সে যখন ভালো মন্দ খাবে তার ভাতাকে জানতে বলবে। আগে জানলি এই বিয়ের ঝুট ঝামেলায় আমি থাকতামই না, ভাবলাম এক আর হয়ে গেল আর এক। আগেই বলেছিলাম জাত ঘরের মেয়ে খুঁজবা। আচ্ছা মেয়ের মা বাবাকে ডেকে আবার বুঝিয়ে বললে হতো না? বলে না সে ঘর কেনে কাইতা উড়া হয়ে যায়। বলবা বলো, বলেও কোনো লাভ হবে না। বেশ ঠিক আছে, ফুটু বাড়ি আসুক, তারপর ওর শ্বশুর শাশুড়িকে বলে এখানে আসার লেগে, নাইলে হবে না গো, হবে না। আমি তো যুদ্ধ গেলি না, আমি তো সবই বুঝছি বুঝলা ভাই। শুধু আজকে আমি মদ গেছি বলে বলছি না, বুঝলা তো? তুমি আমার প্রাণের বন্ধু, আজ থেকে তুমি আমার সবকিছু অধিকারে তুমি থাকবে, এই হইলো কথা। ও আমারও থাকবে বুঝলে ভাই। তাহলে ওটা তুই বিশ্বাস করলি যে আমি তোকে কতটা ভালোবাসি? এই ওটা আবার বিশ্বাস করতে লাগে, ওটা কখন সেই যখন মাংস আর মদ তুমি আমাকে খাইলে তখনই আমার বিশ্বাস হয়ে গেছে যে বন্ধু মানে সব কিছু। তাহলে এবার ওটা আমি যদি তোর বাড়ি যাই, তোর বাবা যদি আমায় অপমান করতে যাই, তুই কিছু বলবি তো? চিন্তা করিস না, বাবার গুষ্টি গুঁদে মেরে দেবো না বড়া। আমার নাম দাদা গুইতো, আই না না ফুটো। ও যদি কিছু বলতে যাই বড় কেন হবো বড়া? ও চিদির ভাই নিশা গেছে নাকি বাজুর?
আর বাড়ার মুতি দিলে নিশা বেশি বাড়াবে, নিশা কি করে হবে রে বাড়া? এতগুলো একটা পুরুষের মধ্যে কথা বললি, তাহলে কালু ভাই তোকে যাবার দিনে আমার বউকে লল দিতে যাবো যাবো, তুই সময় পেলে আমি ঠিক চলে যাবো, কালকে যাবো যাবো। এই সাদা হাসবি না বাড়া। এই না না আমি আসিনি তো। কালু বন্ধু কি আমার জান, আমি ওকে যেমন ক্যার করবো। কি কালু বন্ধু? হ্যাঁ তা তো বটেই। চলো ফুটু বন্ধু কাঁদে গেছি, ঘরে আবার নতুন বউ খুঁজাখুঁজি করবে। চলো চুদির ভাই কথা কম, তোর বউ মানে আমার বউ, কথা বলছি কেন বেশালা? আজ গিয়ে ঘরে ভিতরে গিয়ে বউ পাল্টা পাল্টি করবো বলি, তুই আমার বগলে তোর বগলে আমার নতুন বউ। এবার গুষ্টির গুদে বাড়াবো, গুদে বাড়ালে ভাই বাড়িতে জায়গা দেবো না তোকে আমি। কালো ভাই মানা করে পড়া নিচে হয়ে গেছে, যাও রে বউ যাওয়ার বউকে দেখো। কি বলুন চিদির ভাই, তোর বউকে আমাকে দেখাই দিবি না তুই? বালার বাতা আমার নতুন বউ পুরো নখ তখন দেবো। বড়ালে ভাই কিন্তু খুব খারাপ কথা বলছি তোমাকে। আমি দিকে আমার বাড়িতে জেগে দিয়েছি, আমি তোর বাড়ি চেদবো। তোর বউ যদি জানতে পারে তাহলে তো তোর আব্বা আমাকে বাড়ি থেকে কাটিয়ে দেবে বা আব্বার গুষ্টির গুদ মারবে বা গুদ মারালে ভাই। আমার নাম পুত্রে বাড়া, পুত্র এক ছবি ছবি করে দেবো। হ্যাঁ বড় বন্ধু কি বলবে বলো? নেশাটা একটু বেশি হয়ে গেছে বুঝলে? ফাদার নেশার গুষ্টির গুদ মারি বড়া আমি, নাহলে বাড়ি গিয়ে আমি কাজের সাথে দেখা করবা। ঠিক আছে বস, তাই হবে। তাহলে যা। হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি আমি। হ্যাঁ যা, সব জমি যা, পাড়ার ভিতরে দিয়ে আসতে চলে যাও। হ্যাঁ যাই। গুদর গুদর মারা নির ভাই চ হাট। গাল দিন না বুঝতে পার, গাল দিন না। চোরে গুদ মারা নির বেটা চ হাট। গুরু উচিত শিক্ষা তুমি দিয়েছো। তা দেবো না, এর তো সবে শুরু। আর বাবা আমাদেরকে কি অপমান করেছিল মনে আছে তো? হ্যাঁ একদম মনে থাকবে না, মনে আছে তো। এখন যত দিন যাবে তত ওর উপরে প্রতিশোধ নেবো, আর বাবা মার উপরে আমি। সত্যি গুরু, আপনার বুদ্ধির কোনো তুলনা হয় না। আপনি এক ঢিলে দুই পাখি মারছেন, এক বাবা মার উপরে প্রতিশোধ, আবার তার বউকে লাগানো লাইন। তোমার রাইট অ্যান্সার। এত রাত হয়ে গেল, রাত্রি 9টা 10টা বাজতে চললো, কোথায় গেল? ওই ছুরিটার ঘরেও নয়, ছুঁড়াও নয়, তাহলে কোথায় গেল ওরা? ছি, এইভাবে কি সংসার করা যায় রে? রাত্রি 9টা 10টা বাজতে চললো, কোনো বাড়ি আসার কোনো নাম নাই। সকাল হোক, মাকে ফোন করে সব বলবো। এই কদিন থেকেই দেখছি ওর মনের মতি গতি একদম ভালো নয়। আমি নতুন বউ, আমাকে নতুন বিয়ে করেছে, কোথাও 5টা 6টা বাজবে ঘর ঢুকে পড়বি। তা না করি কাদা কুকুর বেটা, রাত 9টা 10টা বাজতে গেছে, কোনো বাড়ি আসার কোনো নাম নাই। বাড়ি আয় একবার, তারপর তোকে মজা দেখাবো। পৃথিবী বদলে গেছে, জিন্দগি নতুন লাগে। তুমি আমি আগে আগে সব কিছু ছিল আগে। উঠতে বন্ধু মদ খেয়ে মনে হচ্ছে স্বর্গের উপর দিয়ে হেঁটে হেঁটে গেছে, তাই মনে হচ্ছে। আর আমার মনে হচ্ছে তোর বউকে একটু চুমু খেতে পারলে আমার খুব ভালো হতো। ওইটাকে বাদ দিয়ে যা বলো বা বলো ফুটে ভাই, তুই একটা গুদে মারানির ভাই, বন্ধু নামে কলঙ্ক। তোর বউটা তো অন্য লোকের মেয়েরে শালা, তুই নাইলে বিটাই করেছিস, তা কি হবে কি একবার লোকটা আমি? আমার বোঝা মেয়ে ওইসব খারাপ কাজও করে না। বেরি গুদে মারানির ভাই, তোর বউয়ের কাপড় তুলে যখন পাকানো চিমু খাবো তখন সব খুলে দেবে রে শালা। মেয়ের জলিকে কিরকম কি করবে সেটা আমার জানা আছে। তুই গুদে মারানির ভাই, ভাই ভোট থাকবি তাহলেই হবে। আমি বারাত দেবো না আমার বউকে। বারাত গুদে মারানির ভাই, তুই আমার বন্ধু নামে কলঙ্ক। কি যে করে এত রাত হয়ে গেল, বাড়ি আসার কোনো নাম নাই। বালমুখুস, আমি নতুন বিয়ে করে বউকে ঘরে রেখে দিয়ে কেন মারাইছি? বাড়ি আসুক আর কি, দেখো মুখ কাকি ঝাঁটা মারবো দেখ। কি লাগে তো মিনছি, এত রাত হয়ে গেল, বাড়ি আসার কোনো নাম নাই। কি হলো আমার শোনা বউ, এমন টাকার টাকাই ঢুকে নে বাটকেই টমাটো না বউ। শোনা বউ, কেমন আছে বউ? ভালো আছে বউ? তোমার মুখ দিয়ে মদ মদ গন্ধ বেরিয়েছে কেন? মদ খেয়েছো নাকি? হ্যাঁ বউ, খাবো না নুনে করতে লাভ ফুটে বন্ধু বললো একটা খেয়ে যাবে, ভালো লাগবে, খেয়ে নিয়েছি। দিয়ে মদ খেয়ে তুমি মাথা হয়ে গেছে। তুমি বিশ্বাস করে বউ, আমি জীবনে কোনোদিনও মদ খাই না। আমাকে ফুটু লেগে মদ আর খাটের মাংস খই দিল। কি করো, ঘৃণা করো, মাকাল মদ খেয়ে আমার কাছে এসে। তাই না বলতে আমার বলে মনে হচ্ছে আমি কান্দি, আমার এত নেশা করে দিয়েছে। গুদে বাড়ালের ভাই আমাকে মদ খুঁজে দি। গুদে বাড়ালের ভাই আমার বলছে
তোর বউ মানে আমার বউ, তোর বউকে একবার আমি চুদবো তাই বলছে শালা। ছি ছি ছি, এসব কি কথাবার্তা বলছো গো তুমি? ওই গুদে মারানির ভাই ফুটেই বলছি গো বউ। তা কে লেখে তুমি ওর সাথে মদ খেতে? জোরে করে লিগে হইয়া দিল মদ, ও আর ওর বন্ধু। জোর করে লিগেলে খাই দিলা, তুমি খেয়ে নিলে, তুমি মানা করলে না যে আমি মদ খাই না, খাবো না। আর কোনোদিন খাবো না বউ, অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে। কত রাত হয়ে গেল, এখনো বাড়ি আসার কোনো নাম গন্ধ নাই। বাড়ি থেকে আসছো দেখছি, আজ উড়ি একদিন কি আমারই একদিন। আমার বাবা মাকে এই জন্য বিয়ে দিয়েছিল, রাত 12টা একটা পর্যন্ত বাড়ির বাইরে থাকবে বলে। আজ ওকে আমি পরোটা শাকা করে শেখবো, তবেই আমার নাম রঙ্গিলা। কি হলো গো বউ, তুমি এখনো ঘুমাওনি? এই তুমি এত রাত পর্যন্ত কোথায় ছিলে? পিকনিক হচ্ছিলাম বউ, বন্ধুদের সাথে। তুমি মদ খেয়েছো? মদ মদ গন্ধ বেরিয়েছে মুখ দিয়ে। হ্যাঁ শোনা বউ, আজকে তোমাকে লাগাবো বলে মদ খেয়েছি।